হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে নিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মেসি ফর্গুসন 1035 ডিআই সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই পুরো ভিডিও দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা অনেক কিছু ইনফরমেশন আছে যেগুলি মিস করে যাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার মোটামুটি খুব ভালোই আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে দেখো। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলি খুব ভালো আছে। ইঞ্জিনের ব্লো টায়ারগুলিতে রাবার আছে 70 থেকে 75% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 80 থেকে 85% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। খুব ভালো হবে, টলির পক্ষে খুবই উপযুক্ত ট্র্যাক্টর হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2013 মডেলের ট্র্যাক্টর। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 2,80,000 টাকা। তবে বন্ধুরা, লোনে নিতে গেলে সেক্ষেত্রে মাত্র 80,000 টাকা লাগবে, বাকি 2 লক্ষ টাকা লোন হয়ে যাবে বন্ধুরা। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে বিহার রাজ্যের মধ্যে, তাই যারা বিহারের আছো তারা অবশ্যই যোগাযোগ করবে, এবং বিহারের পাশাপাশি রাজ্যের যারা আছো তারাও যোগাযোগ করতে পারো বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিওর ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওই নম্বরে যোগাযোগ করবে। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।